পাবলিক হেলথ টকে আপনাকে স্বাগত। তো আজ আমরা এই ভিডিওতে কিন্তু কাশি, যেটাকে কাপ বলি, সেটাকে নিয়েই কথা বলবো। অ্যাকচুয়ালি এই কাশি কিন্তু একটা সাধারণ এবং প্রাকৃতিক ক্রিয়া। আর এই কাশির মাধ্যমেই কিন্তু আমাদের যে শ্বাসনালী আছে, এই শ্বাসনালীটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কোনো কারণে যদি এই শ্বাসনালীতে ধুলো, বালি, নোংরা ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কাশি অনুভব হয়। আর এই কাশির মাধ্যমেই কিন্তু ওই ধুলো, বালি, নোংরা কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং তার ফলে শ্বাসনালী কিন্তু পরিষ্কার থাকে। তো এই জন্যই বলব যে সাধারণত কাশি কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। কিন্তু কোনো কারণে যদি এই কাশি দীর্ঘদিন ধরে হতে থাকে, সহজে যদি না সারে, সেক্ষেত্রে কিন্তু যেমন অস্বস্তিতে পড়তে হয় এবং তার সঙ্গে সঙ্গেও কিন্তু শারীরিক অনেক রকম সমস্যাও হতে পারে। তো এই কারণেই কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যার মাধ্যমে এই কাশি থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো আজ আমরা এই ভিডিও থেকে এমনই কিছু ঘরোয়া উপায় জানবো, যার মাধ্যমে কিন্তু খুব সহজেই এই কাশি থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারবেন, মুক্তি পেতে পারবেন। তো চলুন আমরা জেনে নিই যে এই উপায়গুলি কি, কি। তো তার আগে বলব যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো এবং আরেকটা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেন ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং খুবই কার্যকরী একটা বিষয়। তো চলুন উপায়গুলি জেনে নেওয়া যাক, যার মাধ্যমে খুব সহজেই আপনি কাশি থেকে মুক্তি পেতে পারেন। ১ নম্বরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে মধু। অ্যাকচুয়ালি সর্দি কাশির জন্য পরীক্ষিত ঘরোয়া প্রতিকারই হচ্ছে মধু। এই মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এই বৈশিষ্ট্যগুলি। তো এই বৈশিষ্ট্যগুলির দ্বারাই কিন্তু যেমন মধুর মাধ্যমে গলা ব্যথা কমাতে পারে, তার সঙ্গে সঙ্গেও কিন্তু মধু আমাদের এই কাশিটাকেও কিন্তু কমিয়ে দিতে পারে। তো এই জন্যই বলব যে ভেষজ চা আপনি যখন খাচ্ছেন, সেক্ষেত্রে মধু ব্যবহার করতে পারেন, বা তাছাড়া আপনি গরম জলে ২ চামচ মধু মিশিয়েও কিন্তু প্রতিদিনই খেতে পারেন। তাহলে দেখবেন খুবই ভালো কার্যকরী একটা রেজাল্ট পাবেন এবং তার মাধ্যমে কিন্তু সহজে এই কাশি থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারবেন। ২ নম্বরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে গার্গেল করতে হবে। উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে যদি আপনি গার্গেল করেন, সেক্ষেত্রে আপনার যে শ্বাসনালীতে যে ধুলো, বালি, নোংরা যে সমস্তগুলো জমেছে, সেগুলো কিন্তু সহজে শ্লেষ্মার মাধ্যমে বেরিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গেও এই উষ্ণ গরম জলে লবণ দিয়ে গার্গেল করলে আপনার গলায় যদি কোনো ব্যথা থাকে, সে ব্যথা কমে যাবে। কোনো রকম ইনফেকশন থাকলে সেটাও কম হবে। তাছাড়াও আপনার যদি খুসখুসে কাশি থাকে, সেটাও কিন্তু কমপ্লিটলি সেরে যাবে। তো এই জন্যই বলব যে আপনি যদি এই কাশিতে ভুগে থাকেন, তাহলে প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় দুবেলা করে যদি আপনি উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে গার্গেল করতে পারেন, দেখবেন খুব ভালো এবং কার্যকরী একটা রেজাল্ট পাবেন। তো ৩ নম্বর আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে তুলসী পাতা। অ্যাকচুয়ালি তুলসী পাতাতে থাকে কিন্তু মেন্থল নামক একরকম যৌগ। আর এই মেন্থল যৌগটি কিন্তু আমাদের কাশি কমাতে খুবই সাহায্য করে। তার সঙ্গে সঙ্গেও আরেকটা বৈশিষ্ট্য আছে এই মেন্থলের। এই মেন্থল কিন্তু যদি কাশির সঙ্গে সঙ্গে গলা ব্যথা থাকে, সেটাকেও কিন্তু কমিয়ে দেয়। তো এই জন্যই বলব যে আপনি তুলসী পাতা চায়ের সঙ্গে মিশিয়েও খেতে পারেন, বা আপনি তুলসী পাতার রসও কিন্তু প্রতিদিন সকালবেলা উঠেও খেতে পারেন। আর আপনি যদি এটি প্রতিনিয়ত খান, তাহলে দেখবেন আপনার ফুসফুসে যদি কাশি থেকে থাকে, বা আপনার যদি কাশির সঙ্গে গলা ব্যথা থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এই জন্য বলব যে আপনি এই ৩ নম্বর পন্থাটাও কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। এটাও খুব ভালো এবং কার্যকরী একটা পন্থা। ৪ নম্বরে যেটা বলব সেটা হচ্ছে যে আদা। তো আদা কিন্তু আমরা সকলেই জানি, এই আদা কিন্তু আমরা নরমালি রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। তো এই আদাতে এমন একটা ভালো গুণ আছে, যার মাধ্যমে কিন্তু আমাদের ফুসফুসে কাশি, গলা ব্যথা এগুলো কিন্তু সেরে যায়। তো আপনি যখন চা খাচ্ছেন, লিকার চায়ে কিন্তু আদা ব্যবহার করতে পারেন, বা আপনি সেটা যদি না করে থাকেন, তাহলে আদার টুকরো কিন্তু মুখে নিয়ে আপনি চুষতে পারেন। এটা যদি করতে থাকেন, তাহলে দেখবেন আপনার গলায় ফুসফুসে কাশি বা গলা ব্যথা বা আপনার মুখে যদি অরুচি থাকে, সেগুলো কিন্তু কেটে যাবে। তো এই কাশি থেকে যদি আপনি মুক্তি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ৪ নম্বর যে পন্থা বললাম যে আদা, এই আদার ব্যবহারও কিন্তু আপনি করতে পারেন। ৫ নম্বরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে ইউক্যালিপটাস তেল। অ্যাকচুয়ালি এই ইউক্যালিপটাস তেল কিন্তু আপনাদের নিঃশ্বাস পরিষ্কার রাখতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে এই তেল যদি আপনি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে গলায়, বুকে যদি মালিশ করেন, সেক্ষেত্রেও দেখবেন আপনার গলা, বুকে যে খুসখুসে কাশি এবং গলা, বুক যে ব্যথা, সেটাও কিন্তু কমে যাবে। তাছাড়াও আরেকটা আপনি করতে পারেন, সেটা জলে মিশিয়ে এই ইউক্যালিপটাস তেলের যদি আপনি ভেপারটা নেন, অর্থাৎ বাষ্পটা যেটা উঠছে, সেটা যদি আপনি মুখ, নাক দিয়ে নেন, তাহলে আপনার কিন্তু এই শ্বাসনালী পরিষ্কার হয়ে যাবে এবং আপনার যে নাক বন্ধ হয়ে যাওয়ার যে সমস্যা থাকে ঠান্ডা লাগলে, সেটাও কিন্তু কেটে যাবে। তার সঙ্গে সঙ্গেও দেখবেন আপনি শ্বাস-নিঃশ্বাস খুব ভালোভাবে নিতে পারবেন। আপনার এই যে কাশি এবং কাশির জন্য যে অস্বস্তি, সেটাও কিন্তু কমে যাবে। তো এই ৫ নম্বর পন্থাটা খুবই ভালো এবং কার্যকরী একটা পন্থা। এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা অনেক সময় বলে থাকি যে যাদের শ্বাস-প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গেলে নাক বন্ধ হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পন্থাটা বলি যে জলে ২-৪ ফোঁটা ইউক্যালিপটাস তেল ফেলে তার ভেপারটা যদি আপনি নেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই কষ্ট থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন।
তো এই যে 5 রকম পন্থা বললাম, এই 5 রকম পন্থা সবগুলোই কিন্তু খুবই কার্যকরী। আপনি এগুলো ট্রাই করে দেখতে পারেন। তো এই 5 রকম পন্থা অবলম্বন করার পরেও কোনো কারণে যদি আপনার কাশি না সারে, সেক্ষেত্রে হতে পারে অন্য কোনো সমস্যার জন্য হয়তো আপনার কাশি হচ্ছে, যেটা আপনার সারছে না। তার জন্য বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন। তাহলে দেখবেন যে এই কাশির হাত থেকে কিন্তু চিরতরে আপনি মুক্তি পেতে পারেন, বা কেন কাশি হচ্ছে সেটাও আপনি জানতে পারবেন। তো এটাই ছিল ভিডিওর বিষয়বস্তু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি কিন্তু পাবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে আপনি সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। থ্যাংক ইউ।